রিকশার ভাড়া মিটিয়ে পুলকের টিনের চালার বাড়ির সদর দরজায় কড়া নাড়ল সুতীর্থ। ভেতর থেকে কোনো সাড়া নেই। কিছুক্ষণ অপেক্ষা করে সুতীর্থ আবার জোরে জোরে কড়া নাড়ল। এবার ভেতর থেকে একটা মহিলা কণ্ঠে ভয় মেশানো কাঁপা গলা। জমাট অন্ধকারেও এপাশ ওপাশ তাকিয়ে সুতীর্থ গলাটা নিচু রেখে নিজের পরিচয় দিল। আমি আমি সুতীর্থ। সুতীর্থর গলাটা বোধ হয় ভেতরে পৌঁছল না। এবার একেবারে দরজার পেছন থেকে গলা এলো। আরে আমি রে সুতীর্থ দা, অনু দরজা খোল। ঘষ্টানো একটা খিল খোলার আওয়াজ। তারপর দরজাটা খুলে গেল। দরজার ওপাশে হাতে উঁচু করে অল্প, ভুলে গেছি।